নমস্কার বন্ধুরা, এই মাফিনগুলো বানাবো আমি কলা দিয়ে। তো কলার অবস্থাটা দেখুন, এই অবস্থা হয়ে যাচ্ছে। তো তাই জন্য আমি মাফিন বানিয়ে নিচ্ছি এই কলাগুলোতে। আর এমনি ভালো কলাতেও বানাতে পারেন। তো এই যে এইভাবে আমি কলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা কালো হয়েছে কিন্তু ভেতরটা ঠিক আছে। আর আমরা একটু কলা কম খাই, নিয়ে আসা হয় তো কলা দিয়ে এইভাবে বেঁচে যায়, তখন আমি এইসব করে বেড়াই। মাফিন বানিয়ে ফেলি, কখন কখন মালপোয়া বানিয়ে ফেলি, ওই সব করি আমি। এটা আমি সুজিতে বানাবো। এই সুজি আমি এতটা নিয়ে নিয়েছি। ভালো করে মাখিয়ে নেব সুজির সঙ্গে। আর আমার এই মাফিনগুলো বানাতে এবারে আমি বলে দিচ্ছি কি কি আমার লাগবে। আমি একটু কলার সঙ্গে মাখিয়ে রাখলাম সুজিটাকে। ময়দা নিয়েছি এতটা পরিমাণ, জাস্ট হাফ পরিমাণে আমি ময়দা নিয়েছি। যতটা সুজি নিয়েছি তার হাফ আমি ময়দা নিয়েছি। আর বাটার নিয়েছি 100। আমি কাজু নিয়েছি, এইভাবে কুচিয়ে নিয়েছি কাজুগুলো। চিনি নিয়েছি, দুধ, একটা ডিম দেব, আর ওয়ালনাট নিয়েছি, বেকিং সোডা, বেকিং পাউডার, আর এটা হচ্ছে দই নিয়েছি, টক দই, আর একটা ডিম আর দুধ, আর একটু আমি তেলও দেব। এরপরে আমি ময়দাটা দেব। এটা একটু অন্য টাইপের হয় কিন্তু খেতে ভালো লাগে। এটা মাফিন করতে গেলে ময়দাতেই হয়, কিন্তু আমি সুজিতে করছি। আর এই সুজিটা একদম ফাইন সুজি যেটা, সেটা। এই যে 1 কাপ দই নিয়েছি, দইটা দিয়ে দেব। একটু আমি দুধ দিলাম, বাটারটা দিয়ে দিলাম পুরোটাই, একটু তেল দেব। এখানে এই বাদাম কুচিগুলো সব দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। যেহেতু কলা মিষ্টি তাই জন্য আমি চিনিটা আমরা যেভাবে খাই সেভাবে দিয়েছি। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। আমি এখানে একটাই ডিম দেব। ডিমটা চাইলে অ্যাভয়েড করতে পারেন, তখন একটু দই পরিমাণ আর একটু বাড়াতে হবে। আমি একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আমি ওয়ালনাট গুলো একটু গুঁড়ো করে নিলাম হামাদিস্তাতে। আমি 1 চামচ বেকিং পাউডার দিলাম, আর বেকিং সোডা আমি 1/2 চামচ দিলাম। এটা আমার হয়ে গেছে। আমি এরকম কাপ কেকের সব পেপারগুলো এখানে দিয়ে দিলাম মোল্ডের মধ্যে। এইভাবে মিশ্রণটা একটা কাপের মধ্যে এইভাবে নিয়ে নেব।
কয়েকটা উপর থেকে এইভাবে আমি ওয়ালনাট ছড়িয়ে দেব। আপনাদের ইচ্ছে মতো নাট দেবেন, আমি শুধু ওয়ালনাটটাই দিচ্ছি। আমি ওয়ালনাটগুলো এইভাবে ছড়িয়ে দিয়েছি উপরে। ভালো লাগে খেতে ওয়ালনাটটা মাফিনের সঙ্গে। এই যে এইভাবে ট্যাপ করে দিলাম। তো এবারে আমি ওভেনে দেব। এখানে দিয়ে দিলাম এখন। আমরা তো সবসময় ময়দা দিয়েই মাফিন খেয়ে থাকি, আর সুজি দিয়েও একবার বানাতে পারি। আর দেখুন সবগুলোই হয়ে গেছে, কোথাও লেগে নাই। আর দেখুন কি সুন্দর হয়েছে, একদম সফট। একদম এত গরম না, ধরতে পারছি না, প্রচুর গরম। এই মাত্র বের করলাম। একটুখানি আমার মিশ্রণটা বেঁচে ছিল, তো আমি এইভাবে দেখুন হার্ট শেপের একটা করে নিয়েছি। সুন্দর, দেখুন একদম সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন হার্ট শেপের। একদম সিম্পল ভাবে বানালাম, কিন্তু খেতে ভালো লাগে।